আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে ফুলঝুরি বা জামাই পিঠা। এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি, নিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো, এরপরে দিয়ে দিব চিনি, পরিমাণ মতো। চিনি আর লবণটা আমরা হালকা মিশিয়ে নিব চালের গুঁড়ির সাথে। মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশাতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা একটি ডিম দিয়ে দিচ্ছি। এরপর মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব দুধ। আমরা এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, আমাদের পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু দিব। আগে অল্প করে দিয়ে আমরা মিশিয়ে নিব, প্রয়োজন হলে আরেকটু দিব। এই পিঠাটি আপনারা খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদের আরেকটু দুধ লাগবে, আর দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের ব্যাটারটি। একটু ঘন করে গোলাতে হবে এটা। এরপরে একটি প্যানে আমরা তেল দিয়ে দিব। চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে। প্যানটা ভরে তেলটা দিতে হবে। দিয়ে দিচ্ছি তেল। ভরে তেলটা দিতে হবে। তেলটা হয়ে গেছে। এবার আমরা পিঠার শাঁসটা গরম করতে দিব তেলে। 2-3 মিনিট গরম হবে। এবার গরম হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ধরে রাখতে হবে, এরপরে তেলে ছেড়ে দিতে হবে। হালকা হালকা করে নাড়াচাড়া করতে হবে। এটা ছেড়ে যাবে। প্রথমে কয়েকটা নাও হতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দ্বিতীয়বারে হয়ে যাবে। এবার আমরা উল্টে দিব। পিঠাটি হয়ে গেছে। পিঠাটি হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে তুলে নিব। এভাবে আমার সবগুলো পিঠা আমি তৈরি করে ফেলবো। এটা মনে রাখবেন, একটি পিঠা ওঠানোর পরে আপনার পিঠার শাঁসটা আবার গরম করতে হবে। রেডি হয়ে গেছে আমাদের পিঠাগুলো। মুচমুচে হবে পিঠাগুলো। থ্যাংক ইউ।